শুধু দর্শকবৃন্দ, আমরা এখন রয়েছি শ্যামলীতে বাইক বাজারে। আজকে আপনাদেরকে দেখাবো এখানে বাইকের হাট আছে, সে বাইক বাজার আমরা পরিদর্শন করব। চলুন আমরা ঘুরে আসি। বাইক যারা সস্তায় বাইক কিনতে চান, পুরাতন বাইক, এই বাঁশের আড্ডা, শ্যামলী বাঁশের আড্ডা, এই জায়গাতে আসলে আপনারা ঢুকে যেতে পারবেন এই বাইকের হাটে। তো চলুন দেখে আসি এবং আপনার মন মতো বাইক এখানে আছে কি না তাও পরীক্ষা করে নিই। যদিও আজকে বাইকের সংখ্যা খুবই কম বলে মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাইক, এখানে বাইক এবং তার প্রাইজও দেওয়া আছে। এখানে একটি রয়্যাল এনফিল্ডও দেখতে পাচ্ছি, রয়্যাল এনফিল্ডও আছে। হ্যাঁ, আজকে যদিও গাড়ির পরিমাণ কম, অন্যান্য দিন আরও গাড়ি বেশি থাকে। হ্যাঁ, আমরা এখন কথা বলতে চাচ্ছি আমাদের এখানকার প্রোপাইটার কাউসার ভাইয়ের সঙ্গে। কাউসার ভাই, কেমন আছেন? আছি ভাই, ইনশাআল্লাহ ভালো। আচ্ছা, তো এখন কেমন রেসপন্স পাচ্ছেন আপনারা এখানে? আমাদের বাইক বাজার তো ভালো। বাইক বাজারের আগে সেটা লোকেশনটা বলি। বাইক বাজারের লোকেশনটা হচ্ছে ঢাকার মধ্যে, ঢাকা এবং শ্যামলী, ঢাকা এবং শ্যামলী এবং কল্যাণপুরের মাঝ বরাবর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল আছে এর পাশে, জাস্ট একমি ফার্মাসিউটিক্যালের অপোজিটে। আর বাইক বাজার প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। যে কোনো বাইকার তার পছন্দের বাইক কিনতে পারবে এবং যে কোনো বাইকার তার পছন্দের বাইক এখানে সে সরাসরি ক্রেতার কাছে বিক্রি করতে পারবে। ধন্যবাদ। আচ্ছা কাউসার ভাই, আরেকটু জিনিস, সেটা হলো যে অনেক গাড়ি দেখতে পাচ্ছি, অনেক গাড়ি। আচ্ছা আচ্ছা, এইমাত্র একটি গাড়ি কাউসার ভাই বিক্রি করলো। হ্যালো ভাইয়া একটু, এইমাত্র তো আপনি একটা গাড়ি কিনলেন তাই না কাউসার ভাইয়ের শোরুম থেকে? তো কেমন কি মনে হচ্ছে? ভালোই। আপনার কি কাগজ করা আছে? তাই না? তাহলে কাউসার ভাইয়ের এখানে গাড়ি কিনে মোটামুটি বিশ্বস্ততার সাথে সব কিছু, তাই না? এটা কি আপনি রাইড করবেন, নিজে রাইড করবেন নাকি? আমাদের কাছে এগুলো কি কাস্টমার আছে গাড়ি চালানো?